শহরের এই ব্যস্ত জীবন, গাড়ির হর্ন আর ইটের দেয়াল, মাঝে মাঝে বড্ড দম বন্ধ লাগে, তাই না? তখন খুব মনে পড়ে সেই ফেলে আসা মেঠো পথটাকে, যেখানে বাতাসের সাথে ধানের শীষেরা লুকোচুরি খেলে, আর ভোরের সোনাঝোরা রোদ এসে আলতো করে ঘুম ভাঙাতো আমাদের। কবি যেমনটি বলেছিলেন, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। সত্যিই তো, এই বাংলার অকৃতি মায়ার কাছে পৃথিবীর সব সৌন্দর্য যেন হার মেনে যায়। আমাদের গ্রাম মানেই কিন্তু শুধু ছবি নয়, এ এক লড়াকু মানুষের গল্প। রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে যে কৃষক মাঠে সোনার ফসল ফলায়, তার হাতের ওই কড়া পড়া দাগগুলোই আমাদের বেঁচে থাকার শক্তি। নদীর বাঁকে জাল ফেলে মাঝির গান, কিংবা উঠোনে বসে মায়ের নকশি কাঁথা বোনা, সব কিছুর মাঝেই এক অদ্ভুত শান্তি মিশে আছে। অভাব হয়তো আছে, জীর্ণতাও আছে, তবু দিন শেষে এখানকার মানুষের ওই অকৃত্রিম হাসিটা দেখলে মনে হয় সুখ আসলে খুব দামি কিছুতে নয়, মাটির খুব কাছাকাছি থাকাতেই লুকিয়ে আছে। বর্ষার কদমের ঘ্রাণ আর শরতে কাশফুলের দোলা, প্রকৃতি যেন এখানে প্রতিটা ঋতুতে নতুন করে সাজে। দুপুরের নিস্তব্ধতায় ঘুঘুর ডাক শুনলে আজও বুকের ভেতরটা কেমন হু হু করে ওঠে। পল্লীকবি জসিমউদ্দিনের ভাষায়, এই গায়ের এক চাষার ছেলে, লম্বা মাথার চুল, কালো মুখে কালো ভ্রমর, কিসের রঙিন ফুল। সেই সাধারণ কালো চেহারার মানুষগুলোর মনে যে ভালোবাসা আর মায়া আছে, তা আজ এই যান্ত্রিক শহরে মেলাভার। আমরা যতই বড় হই না কেন, যত দূরেই যাই না কেন, নারীর টান আমাদের বারবার সেই ছায়ার সুনিবিড় গ্রামেই টেনে নিয়ে আসে। শহর আমাদের পরিচয় দেয় ঠিকই, কিন্তু গ্রাম দেয় আমাদের অস্তিত্বের ঠিকানা। দিন শেষে শান্তির খোঁজে আমাদের সেই মেঠো পথেই ফিরতে হয়, কারণ ওই মাটির সদা গন্ধে আজও আমাদের মা, আমাদের শৈশব আর আমাদের ভালোবাসা মিশে আছে। বাংলার এই চিরচেনা রূপ আমাদের হৃদয়ে অমলিন থাকুক চিরকাল। শামীম রেজা, দেশের খবর প্রতিদিন।